হ্যালো ফ্রেন্ডস, আমি ইন্দু। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমরা কাশ্মীর থেকে এবার দিল্লি চলে যাচ্ছি। আমরা দিল্লিতে 2 দিন থাকবো। দিল্লির সাইট সিনগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো, আমি ফুচকা খেয়ে নিচ্ছি। দিল্লির এই ফুচকাগুলো কিন্তু বেশ ভালোই লাগে। এটা হচ্ছে ময়দার ফুচকা, আর কলকাতার ফুচকাই বেস্ট। আর এখানে যেটা আমার খুব ভালো লাগে, মুংলেট। এটা কিন্তু হেভি টেস্টি, পুরোটাই নিরামিষ, খেতে দারুণ লাগে। তোমরা যদি দিল্লিতে যাও এটা ট্রাই করো। এটা হচ্ছে আমি খেয়েছিলাম করলবাগ স্টেশনের, মেট্রো স্টেশনের একদম পাশেই, করলবাগ মার্কেটের ভিতরেই। যাই কাউকেই বললেই হবে যে ফুড গলি কোনটা। এখানে কিন্তু নানান রকম খাবার পাওয়া যায়, আর প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি। এখানে সেভাবে বসার ব্যবস্থা নেই, কিন্তু বসা যায়, এমনি রেখে খাওয়ার ব্যবস্থা আছে। রাস্তার পাশেই দোকান, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো খুব সুন্দর। মার্কেটিং করে যখন হাঁপিয়ে যেতে হবে, এখানে একটু রেস্ট নিতে হবে, আর এই মুংলেটটা ট্রাই করতে হবে। এখানে অনেক রকম খাবার পাওয়া যায়, খুব টেস্টি। আমরা ওই রাতে করলবাগ মার্কেট থেকে কিছু শপিং করে আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি। দিল্লিটা দেখাবো, দিল্লিটা ঘুরবো। তোমাদের আমি আগেও বলেছি, আমি দিল্লিতে আগে ছিলাম প্রায় 1 মাসের মতন। তখন আমি দিল্লির ভিডিও তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আজকে আমরা 2 দিনের জন্য আছি। এখান থেকে আমাদের ট্রেন, তো আমরা এই জন্য দিল্লিটাও ঘুরে নিচ্ছি। তোমাদের আমি দেখাচ্ছি। প্রথমেই আমরা চলে যাচ্ছি রেড ফোর্ট, মানে লালকেল্লায়। লালকেল্লায় টিকিট কেটে নিয়েছি। কত করে নিয়েছিল, 20 টাকা কি 25 টাকা। মেয়েদের লাইন ছেলেদের লাইন আলাদা। এই দেখো, এখানে এন্ট্রি হতে হবে, তোমাদের পুরো চেক করবে। চেকিং করে এবার আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর ভীষণ সুন্দর জায়গাও এটা। দেখো পুরো বিল্ডিংটাই লাল আর লাল, এই জন্যই এর নাম রেড ফোর্ট। আর এখানে যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা, এটা কিন্তু আমাদের সব টাকার পিছনে এই ছবিটা থাকে। তো এখানে সবাই একটু সেলফিও তুলে নেয়। এবার আমরা ভিতরে এন্ট্রি হলাম। দেখো পুরো লাল রঙের, এই জন্যই এটা লাল কেল্লা। খুব সুন্দর দেখতে। এখন এই ভিতরে একটা মার্কেটের মতন হয়ে গেছে ভিতরটা। তোমাদের যতটা পারছি আমি দেখাচ্ছি, তোমরা অবশ্যই গিয়ে নিজেরা গিয়ে দেখবে, বেশি মজা পাবে। এই দেখো, এটার ভিতরে কত রকমের দোকান রয়েছে, শাল থেকে শুরু করে কসমেটিক্স, ঘর সাজানোর জিনিস, সব কিছু রয়েছে। তোমরা কিন্তু এখান থেকেও কিনতে পারো, খুব বেশি দাম না, রিজনেবল দামের মধ্যেই আছে। আর শালগুলোও খুব সুন্দর ছিল, ব্যাগ ছিল, সব ছিল। তোমরা গিয়ে দেখো, ভালো লাগবে। আর ভিতরটা ঘুরে দেখলে আরও ভালো লাগবে। ভিতরটা খুব সুন্দর, ফটো তোলার জন্য, দেখার জন্য, সবটাই। এখানে মেন পয়েন্টসগুলো আজকে আমরা যাবো, তোমাদেরও দেখাবো। এবার এখান থেকে আমরা চলে যাচ্ছি গান্ধীঘাট। এইটা হচ্ছে পুরোটাই, দেখো এইটা কিন্তু পুরোটাই গান্ধীদের সব সমাধি। এখানে সবাইকে রাখা হয়েছে, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মহাত্মা গান্ধী। পুরোটা যে কতটা জায়গা জুড়ে, বুঝতে পারছো, না গেলে বুঝবে না, অনেকটা জায়গা জুড়ে। এটা কিন্তু পুরোটাই গান্ধী ফ্যামিলির সমাধির জন্য এই জায়গাটাকে রাখা হয়েছে। আর এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, দেখেছো? সব জায়গায় সবাই যায় না এই সমাধি দেখতে, শুধুমাত্র গান্ধীজির, মহাত্মা গান্ধীর সমাধি দেখতেই সবাই যায়। এই যে মহাত্মা গান্ধীর সমাধি এখানেই করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর জায়গা, খুলে যেতে হয়। আর ওখানে প্রত্যেক দিন ফুল দিয়ে এত সুন্দর সাজিয়ে রাখে। আর সমাধিটা কিন্তু সবসময় আগুনে জ্বলছে, এরকমভাবে এটাকে করা হয়েছে। দেখো জায়গাটা, একটা সমাধি রাখার জায়গাটা দেখেছো? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সবারই কিন্তু এরকম করেই রাখা। অনেক এরিয়া নিয়ে এদের সমাধি, মানে গান্ধী ফ্যামিলি যারাই মারা যায়, এই চত্বরটায় পুরো তাদের রাখা হয়। সব জায়গায় এন্ট্রি নেই, তো যাওয়া যায়, হেঁটে হেঁটে ঘুরছে, সবাই দেখেছে, কিন্তু আমাদের তো টাইম ছিল না বলে আমরা শুধু যেটা মেন পয়েন্ট সেখানেই আমরা গেলাম তোমাদের দেখানোর জন্য। এবার আমরা চলে যাচ্ছি ইন্ডিয়া গেট। এখানে কিন্তু অনেক মন্দিরও আছে, সবটাই আছে। তোমরা গেলে অবশ্যই গাইড করে দেবে ড্রাইভাররা, ওদের কাছে সবটাই ওরা বলে দেয়, সুন্দর করে গাইড করে। আমি তোমাদের মেন পয়েন্ট কটাই দেখাচ্ছি। তোমরা যদি দিল্লি যাও অবশ্যই এ কটা পয়েন্টস করতেই পারো। দিনের দিন 4-5 ঘন্টা লাগে যদি ভোর বেরাও, কারণ রাস্তায় বেলা যত হবে তত কিন্তু জ্যাম হয়ে যাবে। আর যদি মনে করো একদম কম খরচায় ঘুরবে, তাহলে মেট্রো করে যেতে হবে। এই দেখো ইন্ডিয়া গেটের সামনেটা কিন্তু খুব সুন্দর। এখানে সবাই বসে থাকতে পারে, এখানে বসে সেলফি তুলতে পারে, এখানে বসে খাওয়া দাওয়া করার জায়গা আছে। আর ওই যে ইন্ডিয়া গেট, দেখেছো কত সুন্দর? আর দেখেছো দিল্লি কত সুন্দর সাজানো গোছানো, খুবই সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগে এই জায়গাটা। পুরো দিল্লিটাই খুব সুন্দর। আর মার্কেটিং করলে কিন্তু করলবাগ থেকে করো, খুব সস্তা এবং খুব ভালো জিনিস পাওয়া যায়। আর এখানটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পার্লামেন্ট, এটা পুরনো ছিল, আর ওই যে ওটা নতুন হয়েছে।
এই যে পুরোনোটা ছিল, আর ওই সামনে নতুনটা হয়েছে। আমাদের হাতে সময় নেই বলে আমরা ভিতরে অবধি যাইনি, আর ওখানে পারমিশনও করাতে হয়। এবার আমরা চলে যাচ্ছি ওখান থেকে। যেটুকুনি যেটুকুনি ভিডিও করার তোমাদের আমি করে দেখালাম, তোমরা অবশ্যই গিয়ে দেখো। এবার আমরা চলে এসেছি কুতুব মিনার। এখানেও কিন্তু টিকিট কাটতে হবে, টিকিট কেটে ঢুকতে হবে। এই যে টিকিট কেটে দেখো আমরা এন্ট্রি হয়ে গেলাম কুতুব মিনারে। এখানেও কিন্তু অনেক বড় এরিয়া, সুন্দর ঘুরে ঘুরে দেখতে হয়। আমি তোমাদের সবটা শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের আমি দেখাচ্ছি। তোমরা এরকমভাবে পুরোটাই কিন্তু এই সামনে থেকে ঢুকে পুরো ঘুরে ব্যাক সাইড থেকে বেরিয়ে আসতে পারো। এই যে কুতুব মিনার, আর জায়গাটা ভীষণ সুন্দর, এত সুন্দর। এগুলো আগেকার দিনে রাজাদের তৈরি, আমি বলেছি সবটাই খুব সুন্দর। এখানে আমরা অনেক ফটো ভিডিও তুলে নিয়েছি। আর এবার আমরা চলে এসেছি গোল্ডেন টেম্পল, সরি লোটাস টেম্পল। দেখো এখানেও কিন্তু এন্ট্রি হতে হবে। এখানে কিন্তু খাবার জল কিচ্ছু নিয়ে তোমাদের ঢুকতে দেবে না। এখানে তোমাদের চেকিং করে যা তোমাকে থাকবে ওরা জমা রাখবে, বেরোনোর সময় আবার দিয়ে দেবে। আর দেখো এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যখন আগের বার এসেছিলাম শীতের সময়, পুরো ওই যে গাছগুলো কিন্তু সব কমলা লেবু গাছ ভরে, এখন যেমন সবুজ লাগছে তখন পুরো অরেঞ্জ কালার লাগছিল, এত ভালো লাগছিল। আর ওই দেখো লোটাস টেম্পলটা পুরো একটা পদ্ম ফুলের মতো। এখানে তোমার ব্যাগ থাকবে, তোমরা বাইরেও রাখতে পারো। আর ব্যাগের মধ্যে এই যে ব্যাগটা দিয়ে দেবে, ব্যাগের মধ্যে শু রেখে ওই নিচে রাখার জায়গা আছে, রেখে এইভাবে কিন্তু উপরে খালি পায়ে উঠে আসতে হবে। আর জায়গাটা দেখো বন্ধুরা, ফোনে কতটা ভালো লাগছে আমি বুঝতে পারছি না বা তোমাদের বলতে পারছি না, কিন্তু খালি চোখে জায়গাটা এত অপূর্ব, এত সুন্দর, এত সাজানো গোছানো। আর এর ভিতরে ফটো তোলার নিয়ম নেই বলে আমি তোমাদের ভিতরটা দেখাতে পারলাম না, কিন্তু ভিতরটায় ওখানে উপাসনার মতন করতে হয়, মন্ত্র জপ হয়। ওখানে নিরিবিলি বসে খুব সুন্দর সময় কাটানো যায়, খুব সুন্দর জায়গা। তোমরা অবশ্যই দিল্লি ভিজিট করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে